আসসালামু আলাইকুম। যশোলিটি পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ইজি বাইক যে চার্জারটা কয়েলটা যে বাঁধানো হবে, ইজি বাইক চার্জার 220 AC DC 60 ভোল্ট, হাউ টু মেক ইজি বাইক চার্জার রিপেয়ার অ্যান্ড সলিউশন। কয়েলটা যে বাঁধানো হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। আমাদের ছোট্ট পরিবারের সদস্যর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। খুব তাড়াতাড়ি এই স্ট্যান্ডের মধ্যে ঢোকালে সহজেই কয়েলটা বাইর হয়ে যায়, সহজেই এটা পেঁচানো যায়। এসি ওয়্যার নাম্বার 19, ফার্স্ট 200 টান, 9 টান, টোটাল 10 লিড। এখানে দেখতে পাচ্ছেন খুব সহজেই তাড়াতাড়ি কয়েলটা বাঁধানো যায়। এই ধরনের ফর্মা আপনারা তৈরি করে নেবেন, সেটা কিন্তু সহজেই কয়েলটা করতে পারবেন। ডিসি ওয়্যার নাম্বার 14, 76 টান, কয়েলটা বাঁধানোর পরে আমরা যে ফিটিং করা হয়েছে, আমরা বার্নিশ ব্যবহার করব। বার্নিশটা ভালো মানের বার্নিশ ব্যবহার করবেন, সেটা কিন্তু অনেক ভালো টাইট হবে। এসি 220 ভোল্ট, এম্পিয়ার 6, ডিসি 16 এম্পিয়ার। বার্নিশ এমনভাবে দেওয়া হবে সহজে বার্নিশ যেন পৌঁছায়। যশোর ইলেকট্রিক ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। যত প্রকার ইলেকট্রিক মোটর আছে সব ধরনের মোটর ফর্মার সাথে কয়েলটা বাঁধানো হয়, অনেক ভালো চলে, দীর্ঘস্থায়ী চলে, কোনো প্রকার কোনো জ্বলাপোড়ার ভয় থাকে না। এখানে চালানোর জন্য আমরা পাখা কারেন্ট দেওয়ার পরে আমরা দেখছি পাখাটা কেমন হচ্ছে, ভোল্টেজটা কত আসছে। টোটাল কিন্তু মেপে আমরা হিসেব দেওয়া হয়েছে। এখানে আমরা বক্সটা লাগানো হয়েছে, চার্জারের যে ক্যাবিনেট সেটা দেখানো হচ্ছে। ক্যাবিনেট দেখানো হচ্ছে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করব। ধন্যবাদ।